আমরা বাস, ট্রেনে, গণপরিবহনে হকারদের বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি করতে দেখি। এ যেন নিত্যকার দৃশ্য। কখনো হাক ডাকে, কখনো বা পণ্যের গুণাগুণ বর্ণনা করে, আবার কখনো বা প্রদর্শনীর মাধ্যমে তারা তীক্ষ্ণ বিপণন দক্ষতার দ্বারা জিনিসগুলো বিক্রি করে ফেলেন। কিন্তু বিমানের মধ্যে হাজার হাজার ফুট উচ্চতায় সাধারণত কোনো হকারকে জিনিসপত্র বিক্রি করতে দেখা যায় না। সম্প্রতি এমনই এক ভিডিও ভাইরাল হয়েছে যা দেখে চমকে যাওয়ার মতো অবস্থা। হাজার হাজার ফুট উঁচুতে বিমানে পণ্য বিক্রি করছে হকার। চলুন দেখে আসি মাঝ আকাশে কি করে বিক্রি বিপণন চালাচ্ছে হকার। সম্প্রতি বিমানে এক হকারের বিভিন্ন জিনিসপত্র বিক্রির ভিডিও ভাইরাল হয়েছে, যা দেখে দারুণ মজা পেয়েছে মানুষরা। ভিডিওটি দেখে মজার প্রতিক্রিয়াও জানিয়েছেন মানুষরা। বিমানের মাঝ আকাশে যাত্রীদের কাছে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করছেন এক যুবক। তাকে আপেল এবং পাসপোর্টের কাভার বিক্রির অনুকরণ করতে দেখা যায়। রীতিমতো হকারদের মতো ভঙ্গি করে তিনি সেগুলো বিক্রির অভিনয় করতে থাকেন। বিমানের ভেতর হকারকে দেখে সবাই অবাক হন। এটি অবাক করার মতোই একটি ঘটনা। কিন্তু এই যুবক আদতে হকার ছিলেন না। তিনি তার পরিবারের সদস্যদের সঙ্গে হকার সেজে বিমানের মধ্যে একটু মজা করছিলেন। আর সেই ভিডিওই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়।